বাংলা ভরে উঠবে সোনায়, বিশ্ব অবাক চেয়ে রবে। আবার জমবে মেলা বটতলা হাটখোলা, বটতলা হাটখোলা। অঘ্রাণে নবান্নের উৎসবে সোনার বাংলা ভরে উঠবে সোনায়, বিশ্ব অবাক চেয়ে রবে। আবার জমবে মেলা বটতলা হাটখোলা, বটতলা হাটখোলা। বড় বড় মহাজন আবার খুঁজবে তারা সোনা ভরা বাংলায়, হিরে মতি জহরত কাঞ্চন। আবার ফিরবে এসে বাংলার বন্দরে পেশাতির বড় বড় মহাজন। আবার খুঁজবে তারা সোনা ভরা বাংলায়, হিরে মতি জহরত কাঞ্চন। বাংলার গল্পে গানের কথায় বৃষ্টি রঙিনা মুখর হবে। বাংলার আইনে গানের কথায় বিশ্বের রাঙিনা মুখর হবে, বিশ্বের রাঙিনা মুখর হবে, বিশ্বের রাঙিনা মুখর হবে। আবার জমবে মেলা বটতলা হাটখোলা, বটতলা হাটখোলা। নবান্নের উৎসবে সোনার বাংলা ভরে উঠবে সোনায়, বিশ্ব অবাক চেয়ে রবে। আবার জমবে মেলা বটতলা হাটখোলা, বটতলা হাটখোলা। টানবে ফিরে বিশ্বের সম্মান, বাংলার কথায় আর কবিতা। মুক্তির ইতিহাস পৃথিবীর বিস্ময়, বাস্তব স্বপ্নের ছবিটা। আবার আনবে ফিরে বিশ্বের সম্মান, বাংলার কথায় আর কবিতা। বিশ্বের ইতিহাস পৃথিবীর বিস্ময়, বাস্তব স্বপ্নের ছবিটা। পথে ঘাটে প্রান্তরে ঘরে আমি নাই, গৌরবে পরা প্রাণ সৌরভে। পথে ঘাটে প্রান্তরে ভাঙিয়ারে নাই, গৌরবে প্রাণ ভরা সৌরভে। গৌরবে ভরা প্রাণ সৌরভে, গৌরবে ভরা প্রাণ সৌরভে। আবার জমবে মেলা বটতলা হাটখোলা, বটতলা হাটখোলা। অঘ্রাণে নবান্নের উৎসবে সোনার বাংলা ভরে উঠবে সোনায়, বিশ্ব আবার চেয়ে রবে। আবার জমবে মেলা বটতলা হাটখোলা।
না রে, কি বলিস? ঠিক কইছো সই। যাক সই, অনেক কথা হইলো, আজ তাহলে যাই। সারাদিন গরমের মধ্যে খেতে কাম কইরা একটু পরে তোর ভাইজান আইবো, যাই ওর লাইগা খাওয়ানোর ব্যবস্থা করি। আচ্ছা যা, কাল আবার এই সময় ফিরে আসিস কিন্তু। আমনে আমনে। তোমার হাত পাখার বাতাসে প্রায় জুড়িয়ে আসে, কিছু সময় আরো তুমি থাকো আমার পাশে, থাকো আমার পাশে। তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে, কিছু সময় আরো তুমি থাকো আমার পাশে, থাকো আমার পাশে। যখন কুপি জলারাতে আমার থালার গরম ভাতে পুঁটি মাছের ঝোল তুলে দাও তুমি আপন হাতে, যখন কুপি জলারাতে আমার থালার গরম ভাতে পুঁটি মাছের ঝোল তুলে দাও তুমি আপন হাতে, সারাদিনের কষ্ট ভুলে মনটা আমার হাসে, মনটা আমার হাসে। সই, এখন আমার কাঁচা আম খাইতে মন চাইতেছে। আমারও তো তাই, কাশ্মীর দিয়া কাঁচা আম। ইস, কিন্তু কই পামু? কিন্তু দেখোস না গাছ ভর্তি কাঁচা পাকা আম ঝুলতেছে। দেখছি তো, কিন্তু পারবো কেমনে? তাই তো, ইস যে গরম পড়ছে, এখন যদি একটু ঝড় আসতো তাহলে গাছ ঠিক কইছস। সই শুনতে পাইতেছ? হ্যাঁ সই, কি? মেঘ ডাকতেছে, মনে হয় ঝড় আইবো। হ্যাঁ হ্যাঁ, ঝড়াইতেছে ঝড়াইতেছে। চল চল, সবাই মিলে আম গাছের নিচে যাই আর আম কুড়াই। চল সবাই মিলে আমরা বাড়ি থেকে সব পোলাপানটা নিয়ে আসি। আমনে আমনে। ওকে, আমনে আমনে। ঝড় এলো এলো ঝড়, আম পর কাঁচা আম পাকা আম টক টক মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি। টুকটাক করে আম পিছুনিও সামনে, চট করে গুটি কয় রাসা রাসা আমনে, তারপরে দেনা ছুট চল চল জলদি, নইলে যে বৃষ্টিতে ভিজে হবে সর্দি, আর তাতে হবে অনাবৃষ্টি। এই যা এলো বুঝি বৃষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি। এই, কটা বাজে? বৃষ্টি, নদী, তোরা কোথায়? কলেজ যাবি না নাকি? আমার মনে হচ্ছে স্কুল বন্ধ, এখন আমি স্কুলে যাচ্ছে। উফ, রোজ রোজ তোর এই একই বাহানা, পারি না বাবা। এই বৃষ্টি, নদী, তোরা কোথায়? এখনো রেডি হসনি নাকি? সংসারে এত কাজ, তারপরে খালি জ্বালা এরা, বাপরে বাপ। এই, এবারে তোর ভাইয়াকে বলে ছেলে দেখে একটা বিয়ে দিয়ে দেবো, তখন বুঝবি কেমন মজা। জিঘের করে রোদ এসেছে,
দেখি। আসছে নায়িকা, খুব থাকবে কাজলদার এই বৃষ্টিতে। আরে এটা ওয়াটারপ্রুফ মার্কা কাজল। চল তোকে সিনসিটিতে নিয়ে ভর্তি করে দিচ্ছি, ওখানে গিয়ে সব রং তামাশা করিস। ভাবি ভাবি, আমরা আসি, দেরি হয়ে গেল। মেয়ে দুটো জ্বালিয়ে একেবারে শেষ করে দিল বাবা রে বাবা। খেয়ে যা, সকাল থেকে রান্না বান্না করো, এদের আবার না খেয়ে যাও। উফ, ভাবি প্লিজ আজকে ক্লাসে না যাও। হ্যাঁ হ্যাঁ, ক্লাসে যাওয়ার দরকার নেই, বিয়ে করে সংসার করো, আর কি করবে? শোনো, এখন যদি ক্লাসে মন দিয়ে পড়াশোনা না করো, খিচুড়ি ইলিশ কিন্তু মিস, আমি বলে দিলাম। ও ভাবি তুমি বেস্ট। আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, যা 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 ক্লাস করে আয়। এই রিক্সা, যাবা? এই রিক্সা। বুঝেছি, আজকে আর ক্লাসে যাওয়া হবে না। এভাবে রিক্সায় আসে বসে থাকলে আজকে রাজীব স্যারের ক্লাসটা মিস করব। রাজীব স্যারের ক্লাস মিস করবি নাকি রাজীব স্যারকে মিস করবি? খুব বেড়ে গেছিস কিন্তু। উফ, দেখি কিছু পাওয়া যায় নাকি, নালকে আজ না হলে আজকে হেঁটেই যেতে হবে। আমার মনে হয় আজকে ক্লাস ক্যান্সেল। চল বাড়ি গিয়ে খিচুড়ি ইলিশ খেয়ে একটা লম্বা শান্তির ঘুম দিয়ে চল চল। তুই না সব সময় ইন্টেন্স মোমেন্টগুলোতে বাজে কথা বলিস। বর্ষা যেখানে অনন্ত সেখানে, কারণ লাভ ইজ ব্লাইন্ড। আপা কাদা পানি লেগে কি অবস্থা, এখন কি হবে? তাই তো দেখছি রে, এখন কি করে ক্লাসে যাব? ওই জন্য বলেছিলাম মেকআপ একটু কম মার, তাহলে আজকে না দেরি হতো, না আমার ক্লাসটা মিস হতো, না এই অবস্থা হতো। হেই গার্লস, এই নাও কেয়া সাবান। ওয়ান সাবান, টু ওয়ার্ডস। গ্লিসারিন লন্ড্রি সাবান। ওয়াও আপা, এটা কি ছিল? হ্যাঁ পুরো তাই তো magic। দেখছি। ওরে বাবা, দেখে মনে হচ্ছে খোঁজদা সার্চ থেকে বেরিয়ে এসেছে। সত্যি? তাই তো। অসম্ভবকে সম্ভব করাই অনন্ত জলিলের কাজ। হয়েছে, আর ভাল লাগছে না। চল বাড়ি যাই, আজকে ক্লাস ক্যান্সেল। চল। বুঝেছি। আজকে বৃষ্টি, আর বৃষ্টি মানে ছুটি। চল বাড়ি যাই। ভাবি, ভাবি আসো। ক্লাস শেষ হয়ে গেল, এত তাড়াতাড়ি? আজকে ছুটি।
রবীন্দ্রনাথ ঠাকুর। এসেছে শরৎ হিমের বরস, লেগেছে হাওয়ার পরে, সকাল বেলা ঘাসের রাগা শিশির ঠাড়ে, শিউলি গালে ঘুরে ঘুরে এলো টাগর ফুটল মেলা, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা গগনে গগন বর্ষা শেষে মেঘেরা ভেসেছে বাতাসে বাতাসে ভেয়ে ভেসে ভেসে, নাই কোনো কাছে যারা দিঘি ভরা যাও কারো দল দল, নানু ফুল ধরে ধরে কুচি কুচি তার কাছে ক্ষেত পরে আসে, হালে দাঁড়া দেয় যেদিকে তাকায় শোনো আলো, যেদিকে ছুটির ছবি পূজার ফুলে বোনা চোখ, পূজার দিনের রবি। বাদুর মাসের কাছে ফুটে আর জিনা ফুল রে, বাদুর মাসের কাছে ফুটে আর জিনা ফুল রে, আইলো রে করমা পরকার সনে লাচি বরে, আইলো রে করমা পরকার সনে লাচি বরে, কার সনে লাচি বল সুখী সারে জানা নাই রে, আইলো রে করমা পরকার সনে লাচি বরে। কাশফুল মন দৃষ্টি যখন নামার অপেক্ষায়, ভেজা পায়ে হাওয়ায় হাওয়ায় গান গেয়ে যায়, আকাশে আকাশে আজ আগমনে মেঘের খেলায়, শরতের সাজে যেন ভেসে যায় খুশির খেলায়, সারাদিন নীলা মন নীলে নীলে ভেসে যাওয়া নীলিমায়, অমলিন চাটন গানে গানে যেনই ভরে যায়। ও আরে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে, ও আরে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে, ঢ্যাঙ্কুর কুড় ঢ্যাঙ্কুড়া কুড় বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে কালো ভোমরা জুটেছে, গাছে শিউলি ফুটেছে কালো ভোমরা জুটেছে, আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে, ও আরে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে। ও মা গো মা দাও না পরিয়ে নতুন জামা ফ্রক, দাও না পরিয়ে, ও মা গো মা দাও না পরিয়ে নতুন জামা ফ্রক, দাও না পরিয়ে, নতুন নতুন গয়না যা দিয়েছো গড়িয়ে, নতুন নতুন গয়না যা দিয়েছো গড়িয়ে, আজ সবার সাথে আনন্দেতে যাই না বেরিয়ে, ও আরে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে। হ্যালো, হেমন্ত। হেমন্তের আগমনে প্রকৃতিতে আসে নানা রূপ ও বৈচিত্র্য। হিমেল বাতাস প্রান্তর ও বনভূমিতে জাগায় মৃদু শিহরণ। গোধূলির আলো নেভার আগে
সাদা চাদরের মতো কুয়াশায় ধীরে ধীরে ঢেকে যায় চারিদিক। আবার প্রভাতে সূর্যের আলোতে কেটে যায় ধূম্রজাল। ঘাসের ডগায় জমা শিশির মুক্ত মানিকের মতো ঝলমল করে হেসে ওঠে। এবার নজরুল সঙ্গীতে হেমন্ত ঋতুকে আমন্ত্রণ করছি। এসো হিমেল শীতল বনতলে, শুভ্র পূজারিণী বেশে, শুভ্র পূজারিণী বেশে, এসো কুন্দ কমল মালা গলে, এসো হিমেল শীতল বনতলে, হৈমন্তিকা এসো এসো। প্রভাত শিশির নীরে নাহি, প্রভাত শিশির নীরে নাহি, এসো বলাকার তরুণী বাহি, সারস মরালো সাথে গাহি, তব চরণ রাখি শতদলে, এসো হিমেল শীতল বনতলে, হৈমন্তিকা এসো এসো, হৈমন্তিকা এসো এসো, হৈমন্তিকা এসো এসো। রবীন্দ্রনাথ ঠাকুর হেমন্তকে ডেকেছেন, শোনা যাচ্ছে? রবীন্দ্রনাথ ঠাকুর হেমন্তকে ডেকেছেন মা লক্ষ্মী বলে। তিনি বলেছেন, নম নম তুমি ক্ষুধার্ত জন শরণ্য, অমৃত অন্ন ভোগ ধন্য করো অন্তর। পাকা ফসলের ভারে সোনালু ধান গাছ নুয়ে পড়েছে, যতদূর চোখে যায় সোনালু ধান ছাড়া কিছুই চোখে দেখা যায় না। নবান্নের উৎসবে আনন্দ মুখরিত হয় কোলাহল। এবার রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গান শুনুন। হায় হেমন্ত লক্ষ্মী, হায় হেমন্ত লক্ষ্মী, তোমার নয়ন, তোমার নয়ন কেন ঢাকা, হায় হেমন্ত লক্ষ্মী, হিমের ঘন ঘোমটা খানি ধুমল রঙে আঁকা, তোমার নয়ন কেন ঢাকা, হায় হেমন্ত লক্ষ্মী। সন্ধ্যা প্রদীপ তোমার হাতে মলিন হেরি, কেন মলিন হেরি, কুয়াশাতে কণ্ঠে তোমার বাণী যেন করুণ বাষ্পে মাখা, তোমার নয়ন, তোমার নয়ন কেন ঢাকা, হায় হেমন্ত লক্ষ্মী। হেমন্তের এলোমেলো বাতাসে শোনা যাচ্ছে? হেমন্তের এলোমেলো
বাতাসে ছোট ছোট ঘূর্ণিঝড় ওঠে। ঝরে পড়া শুকনো পাতা সে ঘূর্ণিতে পড়ে নেচে ওঠে। ঝরা পাতায় ঢাকা বনপথে আনমনা বালিকা সেই নৃত্য দেখে খিলখিল করে হেসে ওঠে। শুকনো পাতার মুগুর পায়ে সেও প্রকৃতির নৃত্য উৎসবের সাথী হয়। শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণিবায় চল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ দোলে সে যায় চল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ দোলে সে যায় শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণিবায় চল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ দোলে সে যায় চল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ দোলে সে যায় দিঘির বুকে শত দল দোলে ঝরায়ে বকুল চাঁপার কলি দিঘির বুকে শত দল দোলে ঝরায়ে বকুল চাঁপার কলি চঞ্চল ঝরনার জল ছল ছলি চঞ্চল ঝরনার জল ছল ছলি মাঠের পথে সে খায় চল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ দোলে সে যায় চল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ দোলে সে যায় ঘিরে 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 হিমেরু রাতে ওই গগনের দ্বীপগুলি রে হেমন্তিকা করলো গোপন আঁচল ঘিরে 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 হিমেরো রাতে। আমাদের হেমন্ত অংশটুকু এখানে শেষ হলো। আমরা আশা করি আপনারা সবাই বুঝে যাবেন। এই যে বাবারা রফিক আর সায়েম যে বসো বসো ভাতিজারা, গ্রামে তো একেবারেই আসো না। গ্রামের সাথে সম্পর্ক ছিন্ন করলে কি হয়? গ্রামে না আসলে গ্রামের সংস্কৃতি জানবা কিভাবে? চলো আজকে আমরা গ্রামের সংস্কৃতির উপর একটা পুঁথি পাঠ শুনি। আরে শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, বাংলাদেশের শীতের কথা করিব বর্ণন। কার্তিক গেল অগ্রাণ আইলো, শীত দিল খবর, ভোরবেলা কুয়াশা নামে ডাকে গায়ের ঘর। ধানের খেতে শিশির পরে সিকসিক করে আলো, দূর থেইকা গাছগাল লাগে ভূতের দালান ভালো। শীত, আমাদের এখানে শীত মানে দূরে কুয়াশা, কিচ্ছু দেখা যায় না, খুব ঠান্ডা। আর এখানে সকালে উঠেই Alexa, turn on the heater, বাইরে ঠান্ডা, ভিতরে গরম কম্বল আর হট চকলেট। তোমরা কি কখনো ভোরে উঠেছো শুধুমাত্র খেজুর রস খাওয়ার জন্য?
আমরা ভোরে উঠি বাচ্চার স্কুল বাস মিস না করার জন্য। আর শীতে 2-3 লেয়ার জ্যাকেট না পরলে তো ঘর থেকে বের হয়ে যায় না। তা যা বলেছো তুমি। আমাদের এখানে শীত মানেই কত পিঠার আসর, ভাপা পিঠা, চিতই পিঠা, পুলি পিঠা মা গরম গরম বানিয়ে দিত। আর ও পিঠা, আমরা তো উইন্টার ফেস্টিভ্যালের লাইনে দাঁড়িয়ে কিনি, তো তোমাদের দামও উফ, কিন্তু তোমাদের ঘরের স্বাদটা তো পাওয়াই যায় না এখানে। শুধু পিঠা না, শীত মানেই স্মৃতি চারণ, দাদির গল্প শোনা, সবাই চুলার ধারে বসে একসাথে পিঠা খাওয়া, আরো কত কি। আমাদের এখানে শীত মানে ছুটি, কিন্তু সেই একসাথে বসার সময়টা যেন কমে গেছে। তবে জানো কি, এখন জীবন বড় ব্যস্ত, শীতের দিন আর সেভাবে উপভোগ করা হয় না। শীত আসে, শীত চলে যায়। আমরা তো তোমাদের গল্প শুনে সেই শীতটাই খুঁজি, এটা আমরা কখনো দেখিনি কিন্তু আমরা অনুভব করি। শীত মানে শুধু ঠান্ডা না, শীত মানে অনুভূতি। এটা অনুভূতি, দেশ বদলায়, ঠিকানা বদলায়, কিন্তু শীতের উষ্ণতা, অনুভূতি, স্মৃতি কিছুই বদলায় না। আর শোনেন ভাই গো, শীত আইলে মজা যে কত, পিঠা পুলির গন্ধে মাতে নারী পুরুষ শত, ভাপা পিঠা, চিতই পিঠা, পাটি সাপ্তার শাড়ি, খাইতে বইলে মন্ডায় কয় আরো আনো তাড়াতাড়ি। আপুরা, তোমরা আজকে পিঠা খাবে? পিঠা আমাদের খুব প্রিয়। তোমরা কি কোনো পিঠা কবিতা জানো? শীতে হাওয়ায় নাচবো আর নিজে মজা সকাল সার, পিঠা খাবো মজার মজা, আজকে ছুটি লেখা পড়া। বৌমা এলা খাবে কিথয়, ভীষণ স্বাদে দুধের চিতই, পাটি সাপ্তা আনার প্রিয়, তেলের পিঠা সবার শ্রেয়। মাসাসিরা চুলার ধারে বসে রাতদিন পিঠা বানায় হাসতে হাসতে, কোনো চিন্তাবিহীন। ধোয়ার লগে কষ্টগুলো পালায় যে আকাশে, শীত যেন এক সুখের মেলা জমে সবার পাশে। আর দুপুর বেলার ওই দুঠানে মিষ্টি আর নরম, পোলা বুড়া সবাই বলে আল্লাহ দেওয়ারও গরম। কেউ বা ঘুমায় পাটি পেতে, কেউ বা গল্প করে, শীতের রোদে দুঃখ কষ্ট পালায় দূরে দূরে। এইবার শোনেন শীতের গোসল বড়ই যে রঙ্গ, পুকুর পাড়ে দাঁড়ায় সবাই করে কত ঢঙ্গ। পানি দেখি ধোয়া উঠে, হাত দিতেই ঠান্ডা, একটু ডুব দিলেই মনে হয় এই গেল প্রাণটা। আরে রাইতাইলে আরে কাহিনী কম্বলেরই রাস, ভিতরে ঢুইকা মনে হয় এইটাই সুখের শ্বাস। বাইরে ঠান্ডা কাঁপে দেহ, বাতাস করে শোষো, কম্বলের ভিতর গিয়া ঘুম মনে লাগে তোর। কিন্তু ভাই সকালবেলা উঠা বড় জ্বালা, মোরগ ডাকে মন্ডায় কয় আর একটু ঘুমাইলা। মায়ে ডাকে ওই উঠোস না, চোখ মেলে না তাও, শীতের ঘুমে এমন মজা সারতে মন না চাও। আর 5 মিনিট এইটা কইয়া শুইয়া পড়ি আবার, চোখ খুইলা এইবার দেখি দুপুর হইল পার। আর এইবার শোনেন শীতের গান, গায়ের মিঠা সুর, রাইতে আগুন জ্বালায় বসে ফুর্তিতে ভরপুর। কেউ গায় ভাটিয়ালি, কেউ বা মুর্শিদিরি টান, দোতারারি টুংটাং শব্দে জাগে মন প্রাণ। কুয়াশায় ভেজা হাওয়ার মাঝে ভাসে সেই সুর, শীতের রাইতে গানের তালে দুঃখ যায় যে দূর।
পাখিরা সব ভিড় করে আমার দু চোখের কোণে নীল প্রজাপতি হয়ে তুমি উড়ে বেড়াও আকাশের বুকে হাত ছানি দিয়ে কেন আমায় ডাকো দূরত্ব মোদের মাঝে অনেক অজানা স্বপ্ন গুলো এসে আমার ভাবিয়ে যায় তোমায় নিয়ে তোমায় নিয়ে তোমায় নিয়ে তোমায় নিয়ে আরে আবার যখন শীতাইব ভাই মনে কইরেন এই গান হাসতে হাসতে কাটাইবেন আর ভৈরা রাইখেন প্রাণ এইটাই আমগো গায়ের শীত সোজা সরল সুখ পিঠা রইদার কম্বল মিলা এইটাই বাংলার আমাকে তো সবাই চেনো, আমি গোলাপ সুন্দরী। আমি কৃষ্ণচূড়া, আমার রঙে পুরা সবাই মুগ্ধ। এই তোরা কি কোকিলকে দেখেছিস? কোকিলকে তো দেখলাম না, মনে হচ্ছে কোকিলের গন্ধ এবং গান শুনতে পাচ্ছি। বাতাসে বহিছে প্রেম নয়নে লাগিল নেশা কারাজি ডাকিল পিছে বসন্ত এসে গেছে। এই কোকিল, তোর কি হয়েছে? তুই এত খুশি কেন? আর এত সাজগোজ, পুরা মেকআপ করে তো সাদা হয়ে গিয়েছিস। শোন শোন, একটা ভালো খবর আছে। আচ্ছা, আমি তো কোকিল তো কালো মেয়ে, আমার তো বিয়ে হচ্ছে না। আমার তো ছোট ভাই কোকিল, ওর তো কত আগেই বিয়ে হয়ে গেছে। তো যাই হোক, একটা ভালো খবর আছে। ওই যে আমাদের পাশের বাড়ির খালাম্মা, ওনার যে ছেলে কোয়েল ভাইয়া, ওনার সাথে তো মাঝে মাঝে কথা হয়। তো ওই দিন আমাকে প্রপোজ করছে, আমি অ্যাকসেপ্ট করছি। কোন কোকিল ভাইয়া? অ্যাড্রেস কি? অ্যাড্রেস জানার দরকার কি? হ্যাঁ, অ্যাড্রেস দাও। 420 বাটপার। কি কি? জোরে বল, জোরে বল, জোরে বল। 420 বাটপার লেন, সিনসিনাটি। এই গোলাপ, কোকিলের মনে হয় মাথাটা খারাপ হয়ে গিয়েছে প্রেমে পড়ে। তুই কি কিছু বলবি? আশ্চর্য, কি সব বলছিস? কি শুনছিস সব? তুই কি জানিস না ওর যে একটা বউ আছে, বিয়ে করেছে? শুনেছি বাচ্চা কাচ্চা অনেকে আছে। কি শুরু করলি? আমি সব জানি, আমরা কিছুই লুকাই না। তো তোরা জানাস না বাংলাদেশে হাইকোর্টের রুলিংয়ে কি বলছে? সেকেন্ড বিয়ে করতে গেলে ফার্স্ট ওয়াইফের পারমিশন লাগে না। তা আমরা তো বাংলাদেশে যেই বিয়ে করব। আর বাচ্চা আসছে অসুবিধে কি? আমি তো আমার ভাইয়ের বাচ্চার ডাইপার চেঞ্জ করে সব কিছুই করতেছি। এই কোকিল, আমার মনে হয় তুই সব চিন্তা বাদ দে, একদম ভুলে যা। ওকে? গোলাপ, আচ্ছা তোর ব্যাপারটা কি? মনে হচ্ছে মেজাজটা তেমন একটু বেশি খারাপ আজকে। আর বলিস না, আমার একদম ভালো লাগছে না। মন মেজাজ কোনো দিক থেকেই ভালো নেই। এতদিন প্রেম করলাম, প্রেম করে বিয়ে করেছি সেই সুন্দর হাসনা হেনাকে, আর এখন বুঝতে পারছি প্রেম করা আর সংসার করা মোটেও এক জিনিস না। আর বলিস না, এতদিন তো প্রেম করলাম, বিয়ে করেছি এখন সেই হাসনা হেনাকে, কি যে হচ্ছে বুঝতে পারছি না। মন মেজাজ সেই খারাপ। দেখ আমাদেরকে, দেখ হাসনা হেনা আর আমার কোনো কি মিল আছে? আমাদের কি কোনো স্ট্যাটাসে যাচ্ছে? না। না রঙে রূপে। দেখ আমাকে, দেখ আমি কত সুন্দর, আমার কি রূপ দেখেছিস আমি কেমন? আর ওই হাসনা হেনাকে দেখ, এখনো দেখ সেই শুয়ে শুয়ে নুয়ে নুয়ে আছে, সারাদিন তো সেই ঝিমোচ্ছে।
শোন গোলাপ, তুই তো সবারই বলস তুই খুব সুন্দর, তাই না? তুই দিন তো ফেসবুকে একটা ছবি দিলি, খালি 3টা লাইক পাইছো, 1 2 3। ব্যাপারটা কি? ও দেখেছিস তোরা কি করে? দেখতেই পারে না আমাকে, সহ্যই করতে পারে না। এই চাপা বলে গোলাপের বড্ড বার বেড়েছে, চাপার যে গন্ধ আছে গোলাপ বুঝি তা ভুলেছে। চাপাই তোকে নষ্ট করছে, আমি জানি। চাপা আমার ফেসবুকের ফ্রেন্ড, অসুবিধা থেকে হাসনা হেন আমার ফেসবুকের ফ্রেন্ড। হয়েছে, এবার তোমরা থামো, ওকে? থামো তো। এই ওদের দুইটার কথা বাদ দে। আচ্ছা কৃষ্ণচূড়া, তুই তো দিনে দিনে খুব সুন্দর হয়ে যাচ্ছিস, তোকে দেখলে তো মনটাই ভরে যায়, তাই না? তোরা তো জানিস না ও তো বোটক্স করে। গোলাপ, তুই সারাক্ষণ খোঁচা মেরে কথা বলিস। আর শোন শোন, সবাই আমাকে অনেক বেশি ভালোবাসে আর অনেক বেশি আদর করে। এই জন্য কেউ আমার ফুল ছেড়ে নেয় না, আর মাথায় গোছানো ফুল ছিঁড়ে নেয়। এই জন্য আমার কোনো রক্তও ঝরে না, আর কোনো ব্যান্ডেজও লাগে না। আর কত যে কবি আমাকে নিয়ে কবিতা রচনা করেছে, কবি নজরুল, শামসুর রহমান, রবীন্দ্রনাথ, আরো অনেকে। তুমি জানো শহরে একটা কবি এসেছে নতুন, আচ্ছা, যে 5 সেকেন্ডে একটা কবিতা লিখতে পারে। তাই নাকি? তোদের একটা কবিতা শোনাই? হ্যাঁ হ্যাঁ। হাওয়ায় মিশে সোনালি রং, মতি জুড়ে মিশে মধুর সুর, বসন্ত এসে এসে হৃদয়ে জাগায় প্রেমের আভাস। বাহ! এই কবির নাম কি? কবির নাম চ্যাটজিপিটি। খুব ভালো, কবিতাটা কিন্তু ভালো লেগেছে। শোন, আমি ভাবছি কিছুদিন থেকে তোদেরকে তো আমি অনেক ভালোবাসি, রাইট? কিন্তু তোদের সাথে আমার সময় মাত্র 2 মাসের। কি করা যায়? চল আমরা পানামা কানেরে চলে যাই। পানামার ওয়েদারটা তো খুব ভালো, আমরা সব সময় বসন্তের মতো করে থাকবো। এই কিন্তু শুনেছি ওখানে নাকি সেই ওই একই রকম ভিসা, ইমিগ্রেশন সবকিছু ঝামেলা হচ্ছে নাকি ইদানিং? এই গোলাপ, তুই তো সারাক্ষণ খালি সাজগোজ করস আর ফেসবুকে থাকস, একটা নিউজে ফলো করস না। তুই জানিস না আমাদের লিডার, যে পলিটিক্যাল লিডার, উনি তো অ্যানাউন্স করছে যে উনি প্যানামা ক্যালোনিটা দখল করে নেবে। তখন তো এটা ইউএস পার্ট হয়ে যাবে, ইমিগ্রেশনে কোনো ঝামেলাই তো নাই। আইডিয়া খুবই ভালো। এই শোন, তোদেরকে আমি আরেকটা কথা বলি, আমি কিন্তু ইদানিং এক্সারসাইজ করি, বুঝছিস? ওয়াইএমসিতে যাচ্ছি। আচ্ছা, আমরা বাংলাদেশি মেয়ে সারাদিনে কাজ করতেছি, রান্না বান্না, বাচ্চা ক্লিন করা, বাচ্চা টেক কেয়ার করে, জামাই ওরা টেক কেয়ার করতে হয়, আবার এক্সারসাইজ করার সময় কোথায়? কথা সত্যি, কিন্তু ওরা কিন্তু ওখানে ড্যান্সও করে রে। এগুলো আমার খুলে দেখলাম যে খুব ভালো সালসা ডান্স করতেছে। তো আমি বললাম, এই শোনো শোনো, আমিও কিন্তু ধামাকা নাচ করতে পারি। ওরা বলল, এই একটু নাচ শেখাও। আমি কিন্তু শিখিয়ে দিয়েছি। হ্যাঁ, এই তো আমাদেরকে শেখা। আচ্ছা শেখাও। একটা কথা বলি কি? আমার বোনের দিকটা খেয়াল করিস, একটু কোয়েল ভাইয়াকে ডাকি। ফাহিম ভাই, একটা বসন্তের গান ছাড়েন না?
ঝড়ের শব্দ পাচ্ছি রে। বৈশাখ কি চলে এসেছে? এই বৈশাখ, তোমরা আসো আসো, বৈশাখ আসো। হ্যাঁ আসো। সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়াই আমি অসহায়। আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। শ্রাবণের মেঘগুলো জড় হলো আকাশে, অজরে নামবে বুঝি শ্রাবণী ছড়ায়ে। শ্রাবণের মেঘগুলো জড় হলো আকাশে, অজরে নামবে বুঝি শ্রাবণী ছড়ায়ে। আজ কেন উদাসী হয়ে দূর জানায় চাই হারাতে আজ কেন উদাসী হয়ে
দূর জানা চাই হারাতে এমন পরিচয় অনুভূতিকার ধোঁয়া এমন পরিচয় অনুভূতিকার ধোঁয়া সবই রয় নিবেদন কিছুই লাগে না নিজেরই অজান্তে হৃদয়ের অনন্তে কিছু কথা ভালো লাগা হয়ে যায় রচনা এমন পরিচয় অনুভূতিকার ধোঁয়া এমন পরিচয় অনুভূতিকার ধোঁয়া করেছ আমার কিছু ছলনায় তুমি না হৃদয় আমার একাকী অসহায় নিঃস্ব করেছ আমার কিছু ছলনায় তুমি না হৃদয় আমার একাকী অসহায় বেহারানোর বেদনায় উড়ে চলেছি সারাক্ষণ কেন তুমি নিচে মায়ায় বেঁধেছিলে আমায় তখন ফিরিয়ে দাও আমার প্রেম তুমি ফিরিয়ে দাও সারা দিনগুলো এভাবে চলে যেও না জেগেছে বাঙালির ঘরে ঘরে একই মাতঙ্গরা জেগেছে সোলেরই প্রাণে প্রাণে হৃদয় মাতঙ্গরা বছর ঘুরে এলো আর এক প্রভাতী ফিরে এলো সুরের মঞ্জুরি পলাশ শিমুল গাছে লেগেছে আগুন এ বুঝি বৈশাখের এই শুনি মেলায় যায় রে মেলায় যায় রে মেলায় যায় রে মেলায় যায় রে বাসন্তী রং শাড়ি পরে লালো নানা হেঁটে যায় মেলায় যায় রে মেলায় যায় রে মেলায় যায় রে মেলায় যায় রে অখাটে ছেলের ভিড়ে লালো না দেবে হয় নাই মেলায় যায় রে মেলায় যায় রে মেলায় যায় রে মেলায় যায় রে থ্যাংক ইউ ধন্যবাদ